আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই টিউব চ্যানেল শিকদার ব্লগ অফিসিয়াল। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ফরিদ কাকার নার্সারিতে। অনেক সুন্দর একটি নার্সারি ঘুরে ঘুরে আমরা দেখতেছি। কাকু আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আম গাছের সঙ্গে পরিচয় করে দিচ্ছে। তো বন্ধুরা, এখন দেখতেছি আমরা যে আমটা, এই আমটা হচ্ছে কিউজি আম, অনেক বড় হয়। তারপরে আমাদেরকে কাকু দেখাবে অনেক বড়, যে 3 কেজি পরিমাণ আম হয়, সে একটি আম গাছ। তো এখন আমরা 4 থেকে 5টা আম গাছ এখান থেকে সংগ্রহ করব। এই যে আমটা দেখতে পাচ্ছেন অনেক বড় হয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।